ভাই এবার আঙ্গুল দিতে এনে রশিটা যে আপনি ইয়ে করবে এবার আঙ্গুল দিতে আস্তে ধরাম এবার টান দিতে হইব না বস্তুটা ছাই যেত দিনে কষ্ট এনে ছুরি লাগাই আরে লাগানোটাও শেষ ভাই এই ধর সকাল কাল তো খালাই গেছে এখানে ছাড়ে দাও এখানে ছাড়ে নিচে টান আর কিছু আসেনি আসেনি কি তেল থাক না তো তোরা এখানে কামটা কাটি আর বাইরে থাক না আর লন যাবেন এনতে আচ্ছা ওইটা তো ফালাই দিবি এটা মুদ্রা থলি হ্যাঁ এটা ফালাই দিবি এটা তো আচ্ছা কালি যাবি দেখি না এটা আজ দুই দিন কিছু খামে যেন তুমি করো ক্লিয়ার এটাও নিয়ে রাখ আমরা না হিট না ভিডিও কলা দিয়ে এত সুন্দর ছাগল আর কোন খেলা